হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক দিন পর আসা একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে পাকিস্তানি সিলিং ফ্যান। নাম শুনলে সবাই অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে জিএফসি। খুবই পুরনো কোম্পানি, পুরনো ঐতিহ্যবাহী একটা ফ্যান কোম্পানি জিএফসি সিলিং ফ্যান। তো জিএফসির মধ্যে আমি আসছে একটা 5 পাকা ডিজাইনেবলের মধ্যে নিয়েছিলাম। মডেল হচ্ছে গ্লামার। এই যে দেখেন, মডেল হচ্ছে গ্লামার। এই যে দেখেন, আর জিএফসি অনেক আগের থেকে কিন্তু সবাই জানেন, এটা জিএফসির মধ্যে 1954 সন থেকে কিন্তু জিএফসি, মানে বাংলাদেশ বলেন পাকিস্তান বলেন, সবচেয়ে সর্বপ্রথমেই কিন্তু আপনার জিএফসি সিলিং ফ্যান নিয়ে আসে। এই যে দেখেন মডেলটা, গ্লামার মডেলটা দেখেন, এটা হচ্ছে 5 পাকার মধ্যে কতটা রাজকীয় সিলিং ফ্যান। এই যে দেখেন জিএফসি ফ্যান, এই যে দেখেন সব কিছু ডিটেল লেখা আছে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, মানে জিএফসির মধ্যে নতুন যেটা 2022-এর যে নতুন প্রোডাক্টটা, সেটা হচ্ছে এর মধ্যে হচ্ছে এই দেখেন, এই যে মেড ইন পাকিস্তান, এই যে মেড ইন পাকিস্তান জিএফসি সিলিং ফ্যান, জেনারেল ফ্যান কোম্পানির প্রাইভেট লিমিটেড। এটা হচ্ছে অরিজিনাল জিএফসিগুলো কীভাবে চিনবেন, এই যে দেখেন জেনারেল ফ্যান কোম্পানির প্রাইভেট লিমিটেড। এটা হচ্ছে অবশ্যই অরিজিনালের মধ্যে বক্সের মধ্যে গায়ের মধ্যে লেখা থাকবে জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড। তারপর হচ্ছে আপনার জিটি রোড, গুজরাট, পাকিস্তান। এই যে জিএফসি ইমেল নাম্বার সব কিছু দেওয়া আছে। এই যে মেড ইন পাকিস্তান, এই যে গ্লোমার। তাই জিএফসি ফ্যান অনেক আগের থেকে একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি। এর মধ্যে দেখেন এই যে জিএফসি দেখেন আপনি, সবচেয়ে আরেকটা কথা হচ্ছে এদিকে আছে এনার্জি সেভিং, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে পাওয়ার মোডের মধ্যে পাওয়ার বিদ্যুৎ বিলও আপনার কম আসবে। এনার্জি সেভিং হচ্ছে সিলিং ফ্যান। এই যে দেখেন, এই যে পাওয়ার সেভ, মানে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে, খুবই কম আসবে। তারপরে হচ্ছে আপনার সবচেয়ে হেভি যে মোটরটা, হেভি মোটর, অ্যালুমিনিয়াম পাখা। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, তারপর 99% কপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখেন ইলেকট্রিক স্টিল। আমি দেখাচ্ছি আপনাকে একটা জিনিস, এই যে দেখেন, হ্যাঁ ভিউয়ার্স, ইলেকট্রিক্যাল স্টিল মানে শিটের, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম শিটের ফ্যানটা, পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়াম শিটের, 99% কপার। আর এদিকে যে ডিটেলটা আছে জিএফসির, সেই ডিটেলটা আপনি এদিকে দেখে নিন। এই যে পুরো ডিটেলটা আপনি কীভাবে লাগাবেন, কেতে সেট করার, সেক্ষেত্রে সবটা দেওয়া আছে এদিকে। এই যে এটার ফুল পাখাটা পাবেন একটা অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরবে না, মরচে পড়বে। 50 বছর যদি পানির নিচে রাখেন, সেক্ষেত্রে কোনো দিন জং ধরবে না, কারণ এটা ফুল পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা। আরেকটা কথা হচ্ছে, এটা বাতাসটা আপনার একটা কারণেই আছে, বাতাসটা পাবেন একটু চাকু পাখা, মানে ঢেউ পাখার কারণে বাতাসটা স্মুথ ঠান্ডা বাতাস পাবেন। 2022-এর মধ্যে সবচেয়ে রাজকীয় মডেল গ্লোমার। এই যে দেখেন 5 পাকার মধ্যে কতটা সুন্দর একটা ফ্যানটা দেখতে, কত সুবিধা। আর এটার সাথে কি কি পাবেন, এটা সব জিএফসি অরিজিনাল রেগুলেটরটা পাবেন, অরিজিনাল জিএফসি রেগুলেটরটা পাবেন, স্ট্রিটটা পাবেন, স্ট্রিট লাগানোটা পাবেন। তারপর জিএফসি ককগুলা আপনি রাজকীয় সিলিং ফ্যান জিএফসি নিয়ে আসলাম। দেখেন মানে 5 পাকার মধ্যে এতটা চমৎকার একটা ফ্যান, যেটা আপনার না দেখলে বুঝবেন না। আমি এটা আর একটা জিনিস আপনার দেখাই দিচ্ছি, জিএফসি কিন্তু আগে ছিল এগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে পাখা সেট করা ছিল, এখন কিন্তু ফুল মেটাল। এই যে দেখেন ফুল মেটাল, 5টা পাখা যখন লাগাবেন তো দেখতে এতটাই স্মুথ লাগবে, আর এতটা বাতাস ঠান্ডা পাবেন যেটা বলার মতো না। আর এর কাজগুলো দেখেন, এটা কিন্তু পুরোটাই যে দেখেন, এই যে পুরোটা ফাইবারের করা, এটা পুরোটা মেটাল। আর এগুলো সব প্রত্যেকটা মেটাল, এই দেখেন, এই যে প্রত্যেকটা মেটালের। সবচেয়ে বিগ বডি মোটর বলা হয় যেটা জিএফসি গ্লোমারের মধ্যে পেয়ে যাবেন 2022-এ। আমি যে জিনিসটা আপনাদের একটা জিনিস দেখানোর জন্য ফ্যানটা উল্টে দিলাম, সেটা যে দেখেন, এই যে দেখেন এদিকে 4টা নাট। এই যে দেখেন অন্যান্য ফ্যানের মধ্যে কিন্তু আপনার থাকে হচ্ছে আপনার মাত্র 2টা নাট, 2 নাটের মধ্যে সিলিং ফ্যান করে না। জিএফসি মানে যেমন কাজে তেমন, সব দিকে সবচেয়ে ভালো। এটা হচ্ছে আপনি দেখেন 4টা নাটের মধ্যে একটা ফ্যানের পাখা লাগবে, তাহলে মানে কি সবচেয়ে হেভি কোয়ালিটি অ্যান্ড হেভি ডিউটি ফ্যান যেটাকে বলা হয়। সে দেখেন কতটা চমৎকার একটা ফ্যান লাগে, দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগে, যখন ঘুরবে তখন এতটা রাজকীয় ভাব লাগে। দেখেন ফ্যানের যে ড্রয়িং রুম বলেন, এই রুম বলেন, রুমের চেয়ারে পাল্টে যাবে। এর মধ্যে আপনি যে 2022-এর যে জিএফসি দেখেন, এই যে 2022-এর যে জিএফসি, এই যে জিএফসি 2022, এই যে 100% যে পিওর কপার, এই যে পিওর কপার। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান, তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নম্বর 412।
ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ বেশ, এই জন্য আরেকটা জিনিস আপনাদের কীভাবে খোদাই করাটা কিন্তু 2022 100% পিওর কিনা সেটা কিন্তু দেখাই দিলাম। এর মধ্যে দেখাচ্ছি ওয়ারেন্টি কত। এটা ওয়ারেন্টি ব্যাপার আমরা 20 বছর, যে কোনো সমস্যা কোম্পানি 20 বছর সার্ভিসিং করে দেবে, যে কোনো প্রবলেম। যদি জিএফসি অরিজিনাল নেন অবশ্যই 20 বছর সার্ভিসিং পাবেন। আর এটা কিন্তু এটা 56, এটা কিন্তু 48 নয়। এই যে দেখেন এনার্জি সেভিং বলতে কি মানে সবচেয়ে বিদ্যুৎ বিল কমের মধ্যে যে 56 ইঞ্চি সিলিং ফ্যান 2022-এর নতুন মডেল গ্লেমার। এই যে দেখেন এটা 20 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার প্রাইসটা আমি বলে দিই, সবসময় ওরিয়ন ইলেকট্রনিক্স সবচেয়ে কম দামে প্রোডাক্টগুলো নিয়ে আসে। সে সবচেয়ে আজকে অন্যান্য জায়গায় দেখবেন যে কতটা প্রাইস এটার। আর এটা আমি সবচেয়ে কম দামের মধ্যে 2022-এর মধ্যে সবচেয়ে দিচ্ছি মাত্র 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে গ্লোমার মডেলটা পেয়ে যাবেন 5 পাকা ডিজাইনেবল ফ্যান। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে কেনার হতে চান তারা আমাদের শোরুমে কেনার হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।